Hello guys, welcome back to my another wall painting video. So বন্ধুরা কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি আরো একটা ভিডিও। I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything. I pop off with the new rock, electronic, blow the sonic roof up. I'm too honest when I take a few shots. They're too toxic, need to take a new বন্ধুরা song. আজকে আমি নিয়ে চলে এসেছি আবার আরো একটি ওয়াল পেইন্টিং এর ভিডিও। এখানে আমি তোমাদের দেখাতে চলেছি হরিণ, অনেক বার্ডস, তার সাথে রয়েছে গাছ, ফ্লাওয়ার্স এটসেট্রা আরো অনেক কিছু। হতে চলেছে খুবই দুর্দান্ত একটা ভিডিও, তো স্কিপ না করে সবাই দেখতে থাকো। ওকে, আমি এখানে তোমাদের অনেকগুলো কাজ দেখাবো, চলো দেখে নেওয়া যাক। সো এখানে তোমরা দেখে নিতে পারবে ট্রি, ফ্লাওয়ার্স, অনেক রকম কালারিং বার্ডস, ডিয়ার আর আরো অনেক কিছু। এখানে আমি তোমাদের দুটো ওয়াল পেইন্টিং এর কাজ দেখাবো। দুটোই ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, বার্ডস রয়েছে, সেখানে একটিতে স্প্যারো রয়েছে এবং আরো অনেকগুলি সুইচ বোর্ড আর্ট দেখাবো। চলো আমরা দেখে নিই। দেখে নিই আরও একটা ওয়াল পেইন্টিং এর ভিডিও। এখানে আমি স্প্যারো করেছি এবং অনেকগুলো ফ্লাওয়ার্স দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন লাগছে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। এইবার আমরা চলে যাব সুইচ বোর্ড আর্টের দিকে, চলো দেখে নেওয়া যাক। এখানে পেঙ্গুইন করেছি, 5 পেঙ্গুইনস আছে এবং একটি জলে ঝাঁপ দিচ্ছে, তার সঙ্গে রয়েছে কৃষ্ণার একটি খুব কিউট সুইচ বোর্ড আর্ট। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে আরও উৎসাহের সঙ্গে নতুন নতুন কাজ আমি তোমাদের দেখাতে পারবো। এরপর রয়ে যাচ্ছে পান্ডার একটি সুইচ বোর্ড আর্ট। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। থ্যাংক ইউ ফ্রেন্ডস। এরপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।